তো বর্তমানে ফুলকপির দাম অনেক কম। একটা ফুলকপি আপনার 20 টাকা দিয়ে পাওয়া যায়। তো আমার কাছে কিন্তু 20 টাকা, এটার দাম 20 টাকা না। আমার কাছে এটার দাম অনেক, কারণ হচ্ছে আমি এটা নিজে লাগিয়েছি এবং হচ্ছে এটা এখন আমি যখন খাবো এটার মধ্যে কোনো কীটনাশক নাই, কোনো প্রকার মেডিসিন টেডিসিন কিছুই দিইনি, এমনিতেই হয়েছে। তো এটার যে তৃপ্তিটা, এটা আসলে কিনে পাবো না আমি। দেখুন কত ফ্রেশ।